হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল, ওয়েলকাম টু অ্যানাদার ব্লগ। আজকে আমরা যাচ্ছি লাল কাঁকড়া বিচ, যেটা কিনা পশ্চিমবাংলার আন্দামান বলা চলে। আমরা কোন ট্রেনে যাচ্ছি, কীভাবে যাচ্ছি, ফুডিং লজিং কী, কোথায় থাকছি, তো টোটালটা তোমাদের সঙ্গে ডিসকাস করব। দেখতে থাকো আমরা কোথায় কীভাবে করছি সব। আর হ্যাঁ, আমরা যাচ্ছি সেই আমাদের 5 জনের গ্রুপ, যাকে তোমরা আগেও দেখেছো। সে 5 জন, আমি, ইন্দ্রনীল, নবরুণ, অরিন্দম, জয়দীপ, 5 জনই যাচ্ছি আমরা। এখন চলো দেখা যাক। তাহলে একদিনের ট্যুরে ব্যাগ রেডি হয়ে গেল, এরপরে বেরোনোর পালা। তারপরে স্টেশনে গিয়ে দেখা হচ্ছে তাহলে তোমাদের সঙ্গে। স্টেশনে পৌঁছে গেলাম এসে, এখন ট্রেন আসার অপেক্ষা। আমি তো উঠবো মুড়াগাছা থেকে, বাকিরা সব নিজেদের স্টেশন থেকে উঠবে, নিয়ারেস্ট স্টেশন যেটা অরিন্দম কৃষ্ণনগর, জয়দীপ উঠবে তাহিরপুর থেকে, নবরুণ উঠবে শিমুলি থেকে। যাই হোক, হয়তো আমার ট্রেন ঢুকেও গেছে। আমার ট্রেন ঢুকে গেছে। এবার চলো ট্রেন উঠে বাকিদের সঙ্গে দেখা করার পর আবার আসছি। কৃষ্ণনগর নেমে গেছি। এবার অরিন্দমকে তুলে নিয়ে ওদিক দিয়ে নবরুণকে তুলতে যেতে হবে। টিকিটটা কাট, আর কয়দিন ফ্রিতে চলবে? টিকিটটা কাট, এবার নেশাটা একটু কম কর ভাই। কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? যাই হোক, শিয়ালদা নেমে পড়লাম। এখন বাজে হচ্ছে 12টা 40। শিয়ালদা নেমেছি। এখন আমরা বাইরে থেকে গিয়ে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেবো। চলো দেখা যাক গাড়ি পাওয়া যায় না কি পাওয়া যায়, বা ওলা উবার যদি কিছু পাওয়া যায় তো সেখান থেকে ধরে নেবো। চলো এগোনো যাক। জয়দীপ এখনো ঘুম পাচ্ছে ভাই? এখনো ঘুম পাচ্ছে? না মাহাদুর থেকে বাংলাদেশের খাবার আপনার ভালো খাদের থেকে আমাদের কি কাজ আছে? এই খাদেরকে লাগিয়ে দিই। হাওড়া এসে পৌঁছে গেলাম। এখন যাব আমরা নিউ লঞ্চের দিকে, ওখানে গিয়ে রেস্ট মেস্ট নেব। তারপরে দেখি টিকিট কাটার ব্যাপার আছে, টিকিট কাটবো। হাওড়া পৌঁছে গেছি। শিয়ালদা থেকে হাওড়া আসতে ট্যাক্সিতে নিল 250 টাকা। দেখা যাক টিকিট কাটবো ভিতরে গিয়ে। টিকিট কেটে তারপরে অপেক্ষা করব টাউনের জন্য। রাতের হাওড়া স্টেশন, এটা হচ্ছে 22 নম্বর প্ল্যাটফর্ম। আমরা এখন অপেক্ষা করছি। সকাল 6টা 50 আমাদের তাম্রলিপ্তা এক্সপ্রেস। আমাদের ওই নবার টিকিট কত নিল আমাদের? 70 টাকা পার হেড টিকিট। আর
ঠিক আছে, চলো এবার সকালবেলা হবে, টাবুনের অপেক্ষা করছি। টাবুন আসলেই আমাদের শুরু হয়ে যাবে সব। রাত বাজে 3:02। হঠাৎ ঘুম ভেঙে গেল, হাঁটতে বেরিয়ে পড়লাম হাওড়া স্টেশনের আশেপাশে। উপরে উঠলেই রোড, এখান থেকেই যাক, দেখা যাক কেমন কি লাগে। যদি বলেন লোকাল ট্রেনে ঘুরে ঘুরে যেতে হবে, সবাই কলকাতা চিড়িয়াখানা থেকে বাড়ি চলে। জেনারেল কম্পার্টমেন্ট, কম্পার্টমেন্টে আমরা যাচ্ছি। ছোলা ভাজা, ছোলা ভাজা, ছোলা ভাজা, বাদাম ভাজা, দাবিয়ে দাবা খেলছে। যতদূর জঘন্য একটা ট্রেন, তাম্রলিপ্তা এক্সপ্রেস, হাওড়া থেকে উঠেছি। এত জঘন্য ট্রেন আমি মনে হয় আমি নিজের জন্ম দেখিনি। শুধু শুধু আমরা লালগোলা, কৃষ্ণনগর লোকাল, রানাঘাট লোকাল, গেদে লোকালকে গালাগালি করি। তুই বিপ দিতে পারবি তো? তাহলে এর থেকে জঘন্য ট্রেন। বাংলা কথা এটা দীঘা যেতে চাইলে হাওড়া থেকে অবশ্যই এই ট্রেনে রিজার্ভেশন করে যাবেন। কেউ আমাদের মতো ভুল কাজটা করবেন না, জেনারেলে কেউ যাবেন না, রিজার্ভেশন করে যাবেন। আর তেমন হলে আরও ভালো করতে পারেন যে শিয়ালদা থেকে ধর্মতলা থেকে বাস ধরে সোজা একবারে। যতদূর জঘন্য ট্রেন, যতদূর জঘন্য। ফাইনালি আমরা কাঁথি নেমে পড়েছি। একটা কথাই বলবো, এই ট্রেনে আসতে গেলে অবশ্যই রিজার্ভেশন করে আসবেন। আর কাঁথি থেকে এখন অটো ধরবো, এখান থেকে অটো ধরে তারপর আমরা যাব। তো দেখা যাক অটোতে গিয়ে কিরম কি ভাড়া নেয় সব। ইচ্ছেদানে নাকি তো কাঁথি থেকে বেরিয়ে অটো ধরে নিয়েছি। অটোতে যাচ্ছি। অটোতে 1 ঘন্টা লাগবে। ভাড়াটা 350 থেকে 400 টাকা। যাই হোক, আমরা কাঁথিতে পৌঁছে দেওয়ার আমরা মানে কি বলবো, একদম ইচ্ছেদানা বিচ ক্যাম্পে পৌঁছে দেওয়ার তোমাদের সঙ্গে কথা বলবো। প্লেন দোসা খাইছি। তাহলে চলে এলাম আমাদের ক্যাম্পে, ইচ্ছেডানা বিচ ক্যাম্প। এই আমাদের ক্যাম্প এরিয়া, আমাদের টেন্ট, এগুলো সব আমাদের টেন্ট। এই যে আমাদের টেন্ট এরিয়া সব। তো ওইটা হচ্ছে আমাদের ক্যাম্প, আর ক্যাম্পের উল্টো দিকেই স্বর্গ। আহা, একটা, দুটো, তিনটে, চারটে টেন্ট। এদিকে আমাদের যে বড় টেন্ট, এই বড় টেন্টগুলো আমাদের দুটো। এখানে বড় টেন্ট, আমাদের টেন্ট সব, এটা এরিয়া। আর সমুদ্রের সাইডটা দেখালামই, খুব সুন্দর একটা অফবিট এলাকা, বেশ ভালো লাগছে। তবে টেন্টে এই প্রথমবার থাকা হবে আমাদের সবারই। টেন্টটা সত্যি খুব সুন্দর। জানি না দেখতে পাচ্ছ কি না, তবে পুরোটাই দেখো লাল কাঁকড়াতে ভরে গেছে। ঠিক এই কারণে এটাকে লাল কাঁকড়া বীজ বলা হয়। এই একটা লাল কাঁকড়া খুব সামনেই দেখতে পাচ্ছ, এই যে লাল কাঁকড়া গর্তে ঢুকে যাচ্ছে। আমরা যে কাছাকাছি যাচ্ছি অমনি গর্তে ঢুকে যাচ্ছে, পুরো লাল কাঁকড়াতে ভরে গেছে। এখানে দেখা যাক, ভালো করে একটা ক্লোজ ছবি যদি নিতে পারি অবশ্যই এখানে পোস্ট করে দেবো, এখানে অ্যাড করে দেবো। দল বেঁধে সব একসঙ্গে লাল কাঁকড়াগুলো আসছে, দেখতে পাচ্ছ না জানি না, যতটা জুম করতে পারলাম করতে পারছি, কারণ যখনই সামনে যাচ্ছি তারা সব বেরিয়ে যাচ্ছে, নিজেদের গর্তে ঢুকে যাচ্ছে। এর জন্য এটাকে লাল কাঁকড়া বীজ বলা হয়। লাল কাঁকড়া বীজে ভরা এখানে পুরো। সমুদ্রের ধার থেকে আমাদের বিচ ক্যাম্প যেটাকে আর কি, সেটা হচ্ছে ওইখানে। আর আমরা সমুদ্রের একদমই ধারে, এটা সমুদ্রের ধার। লাল কাঁকড়া ভরে রয়েছে পুরো এখানে,
হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু প্রচুর লাল কাঁকড়া, প্রচুর মানে প্রচুর লাল কাঁকড়া, হিউজ পরিমাণে। ঠিক এই কারণে একে লাল কাঁকড়া বীচ বলা হয়। নাম সত্যি লাল কাঁকড়া, ভেবেছিলাম যে হয়তো বা ভুল, কেউ বা কিছু ভুল বলেছিল বা, কিন্তু না, কিন্তু এসে যখন দেখলাম সত্যিই লাল কাঁকড়াতে ভরা, তখন মনে হলো যে এর জন্যই হয়তো লাল কাঁকড়া বীচ নাম। আর খাওয়া দাওয়া বলতে এখানে হোটেল খরচা কত নিল ভাই? টেন্ট খরচা 1200 টাকা পার হেড, 1200 টাকা। আর খাওয়া দাওয়া সহ, সঙ্গে ওয়েলকাম ড্রিঙ্ক, ব্রেকফাস্ট সব সহ 1200 টাকা। ভালো, তবে সার্ভিস মোটামুটি ঠিকঠাক না, সার্ভিস মোটামুটি চলছে। কিস্তি মারবি না কেউ, কিস্তি মারবি না কেউ, তাড়াতাড়ি ধর। বলছি কিস্তি মারবি না। একবার উল্টে দে, একবার উল্টে দিলেই শেষ। যাই হোক, অনেক কষ্টে দৌড়ে একটা লাল কাঁকড়া ধরতে পেরেছি, একদম জ্যান্ত, তোমরা দেখতেই পাচ্ছ। শেষ চেষ্টাটা সফল হয়েছে আর কি। দেখতেই পাচ্ছ লাল কাঁকড়া, এরকম লাল কাঁকড়ায় পুরো ভরে রয়েছে, ওখানে পুরো লাল কাঁকড়া ভরে রয়েছে, ওখানে পুরো লাল কাঁকড়া, যার জন্য লাল কাঁকড়া বীচ নাম। লাল কাঁকড়া বিচে এসে হঠাৎই দেখি পায়ের কাছে এই স্টার ফিশটা ঘোরাঘুরি করছে। স্টার ফিশটা এখনও জ্যান্ত রয়েছে, জানি দেখতে পাচ্ছ কিনা, এখনও জ্যান্ত। দেখো হাত পাগুলো নড়ছে, পাগুলো এখনও জ্যান্ত রয়েছে স্টার ফিশটা। কালারটাও অনবদ্য, গ্রে আর ব্লুতে, দারুণ দেখতে লাগছে। পাহাড়ে থাকতে পাহাড় এখন আর দেখতে ইচ্ছা করে না, বড় সমুদ্র দেখছি। আমাদের ফটো সেশন চলছে, এখান থেকে ফটো তোলা হচ্ছে। ফটোগ্রাফার, মডেল, অ্যানাদার ফটোগ্রাফার, আর আমি ভিডিওগ্রাফার। নিজের চ্যানেলের জন্য ভিডিও করে যাচ্ছি শুধু। সন্ধ্যাবেলায় আমাদের বিচ ক্যাম্প এরিয়া সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে, ভালো লাগছে বেশ। দেখো অসাধারণ লাগছে। সুন্দর সুন্দর লাইট দিয়ে সাজানো। বারবিকিউ হচ্ছে, চিকেন বারবিকিউ হচ্ছে। লোভনীয় ব্যাপার ভাই। সকালবেলা সূর্য উদয় দেখতে এসে এত বড় একটা জেলিফিশের চোখে পড়লো, কালকের থেকেও বড়, এটা জেলিফিশই মনে হবে। আমাদের একদিনের ট্যুর শেষ হচ্ছে এখানেই। এখন আমরা এখান থেকে বেরিয়ে কাঁথি স্টেশন যাব। কাঁথি স্টেশন দিয়ে কোন স্পেশাল ট্রেন, যা কোনো একটা স্পেশাল ট্রেন যেটা 1:40 টাইম, সেটা ধরে হাওড়া থেকে শিয়ালদা হয়ে বাড়ি একবারে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আবার নতুন কোনো জায়গায়, আবার 5 জন একসাথে। তো টাটা।